বন্ধুরা আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব যে একটা ইউনিক ক্যামেরা সিঙ্গেল ক্যামেরা সেটআপ কি করতে হয়। ये सब क्या देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ। তো এবার আমরা আমাদের নিজের মতো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা আমরা কি কাজটা শুরু করি। আজকে যে সিঙ্গেল ক্যামেরাটা লাগাবো সেটা A to Z কানেকশন তোমাদেরকে দেখাবো কী করে বিএনসি কানেক্টটা করতে হয়। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা দেখে নিই পুরোটা। এটা বিএনসিটার মধ্যে এটা লাগিয়ে দেবো, ডিসিটা মধ্যে লাগিয়ে দিলাম। ক্যামেরার মধ্যে এবার এটাকে ভালো করে তো এবার আমরা এটাকে ফোল্ডের মধ্যে বেঁধে নিয়েছি। তারপরে এবার তারটা পুরো লাইনিংটা আমরা কমপ্লিট করে নিই আস্তে আস্তে। এবার তো আমাদের এবার গোড়াটা লাইনিং হয়ে গেছে। এবার তো সেমভাবে এই দিকটাও আমরা বিএনসিটা লাগিয়ে নেব। তো এবার আমরা কাটিংটা করে নিই তারের মধ্যে। কাটিং করে নেওয়ার পর হোয়াইট আর যে হলুদটা লালটাতে এক করে দিলাম, আর যে ব্রাউনটা ওটা এক করে দিলাম। এবার এইদিকে আর্থিংটা কেটে ওইদিকে মতো সেমভাবে বিএনসিটা পাঁচ করে নিই। তো এবার আমাদের যে প্লাস মাইনাসটা আছে আমরা প্লাসে SMPS এর প্লাসে লাগিয়ে দিলাম, আর যে আর্থিংটা আছে ওটা মাইনাসে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এবারে যে বিএনসিটা ওটা ডিভিআরে এবার আমাদের দেখো এবার ছবিটাও চলে আসবে। এই দেখো আমাদের 4টে ক্যামেরা ছবি চলে এলো। 3টে অলরেডি আগে লাগানো ছিল, আর একটাই যে এটা আমরা যে ক্যামেরাটা লাগালাম সেটা। তো ছবিটা দেখো কতটা হাই কোয়ালিটি ছবি। এটা 5 মেগাপিক্সেল ক্যামেরা ছিল বলে ছবিটাও অনেকটা নিট অ্যান্ড ক্লিন ছবি।